বৃষ্টিটা থামলো না। এভাবে আর কতক্ষণ বসে থাকবো? আজ বহু বছর বাদে এভাবে ঠায় বসে বৃষ্টি দেখছি। লাস্ট কবে এভাবে বৃষ্টি উপভোগ করেছিলাম মনেই নেই আমার। আচ্ছা সুধা, তোমার বৃষ্টির কোনো ছোটবেলার স্মৃতি আছে, মানে কোনো স্পেশাল স্মৃতি? ছোটবেলায় ঝিনুক আর আমি বসে কাগজের নৌকো বানাতাম। গরমকালে বৃষ্টিতে শিল পড়লে বাগানের সব আম ঝরে যেত, আর সেই শিল থেকে বাঁচতে একটা বড় স্টিলের থালা নিয়ে মাথা ঢাকতাম। সেই বৃষ্টি থেকে বাঁচতাম, তারপর আম কুড়োতাম। বাবাও খুব বৃষ্টি ভালোবাসত। বর্ষাকালে আমি, ঝিনুক আর পিচ্ছু বাবার সাথে বৃষ্টিতে ভিজতাম। এরকম কত না জানি স্মৃতি আছে। আমার বৃষ্টির সেরা স্মৃতি কোনটা জানো? কোনটা? সেদিন অদ্ভুত মায়াবী দেখতে লাগছিল তোমাকে। ওই প্রাণ খোলা হাসি, মিষ্টি একটা সারল্য, আমি আমি আজও ভুলিনি। শুধু মাঝে মাঝে তো বিশ্বাসই হয় না সময় কতখানি পাল্টে গেছে। আর সময়ের সঙ্গে সঙ্গে মানুষও যে কতখানি পাল্টে যেতে পারে সেটা বিশ্বাস করতে না খুব কষ্ট হয়। সুধা, আমি কিন্তু তোমার মধ্যে সেই পুরনো সুধাকেই খুঁজি। আচ্ছা, তুমি কি আমার মধ্যে সেই পুরনো তেজকে খুঁজে পাও না? যে কখন থামবে? সুধা, আরে জানলা খুলো না গো, বৃষ্টি ছিটে আসবে তো। আমি জানি আমার কথা আপনার কানে লাগে, কিন্তু এরকম এরকম তাই বলে গান চালিয়ে না আমাকে খোঁচা দেওয়ার কোনো মানে নেই। খোঁচা মানে? দেখুন, আমি কিন্তু বৃষ্টির জন্য বাধ্য হয়ে আপনার এই গাড়িতে আটকে পড়েছি। না হলে আমি নেমে গিয়ে ওই সোজা ওই পুরোনো বাড়িটার ওখানে দাঁড়াতাম। আমার বকবক চাপা দেওয়ার জন্য না আপনাকে গান চালাতে হতো না। তাহলে না, আমি অবশ্য আপনি কিন্তু বকবকটা শুরু করেছিলেন। আচ্ছা, আমার সাথে যদি কথা বলতে আপনার নাই ইচ্ছে হয়, ভালোই না লাগে, তাহলে বৃষ্টির স্মৃতি নিয়ে কেন কথা বলতে শুরু করলেন শুনি? ও মাই গড, এই মহিলাকে তো কিছু বোঝানোই যাচ্ছে না। আমাকে আর কিচ্ছু বোঝাতে হবে না, আমি যা বোঝার বুঝে গেছি। আপনি ইচ্ছে করে আমাকে শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।